চলো না ভাবি। রাত্রিরে একটা স্বপ্ন দেখে সব আবার একটু হ্যাঁ স্বপ্নের মধ্যে একটা জিনিস দেখে হ্যাঁ না ভাবি। রাত্রিরে স্বপ্নের মধ্যে একটা জিনিস দেখে মনের ভিতরে খুব খারাপ লাগতেছে, মনে হচ্ছে সবকিছুই মিথ্যে। সবকিছু যে মিথ্যা সেটা কি তোমার স্বপ্ন দেখে বোঝা লাগলো? আচ্ছা ভাবি হ্যাঁ আচ্ছা ভাবি মেরু কি আমাকে সত্যিই ভালোবাসে? সে কি আমার ভাবি তোমার কি মনে হয়? হ্যাঁ মেরু কি আমাকে সত্যি ভালোবাসে? আমার জন্য সে বিষ খাবি? হ্যাঁ আচ্ছা ভাবি তোমার কি মনে হয় মেরু কি আমাকে সত্যি ভালোবাসে? আমার জন্য সে বিষ খাবে? তুমি তো আস্ত বোকা মেয়ে সম্পা, বিয়ে করার মতো সহজ কামটা এসে করতে রাজি হচ্ছে না, আর তুমি ভাবতেছো বিষ খাওয়ার কথা। ঠিকই কইছো, সেদিন আমার কোছিল বিষ খাওয়া লাগলে দুজনে একসাথে খাবো, অথচ স্বপনের মধ্যে যখন আমি তার হাতে বিষ দিলাম কইলাম নাও খাও মরি, সে দৌড় দিয়ে পলা গেল। ঠিকই কইছো ভাবি, সেদিন আমাকে সে করছিল যদি বিষ খাওয়া লাগে দুজন একসাথেই খাবো, কিন্তু স্বপ্নের মধ্যে আমি যখন তাকে বললাম নাও বিষ খাও চলো মরি, সে তখন পলায় চলে গেল। তুমি আসলে একটা পাগল, তুমি আসলে একটা পাগল, স্বপ্ন তো স্বপ্নই। শোনো তো, এসব বিষ টিষ খাওয়ার চিন্তা মাথায় থেকে বাদ দাও। মেরু কি এমন রাজপুতর এসে গেছে তাকে না পালিবারে বিষ খাওয়া লাগবি? তুমি নিজেকে এত ছোট করতে চাও কিসের জন্যে? আর সেজন্যই তো তোমাকে এত অবহেলা করার সে সুযোগ পাচ্ছে। আমি বুঝে গেছি সে আসলে আমাকে ভালোবাসে না। আমি বুঝে গেছি সে আমাকে আসলে ভালোবাসে না। এটা একটু তুমি ইনার থেকে দাও। আচ্ছা ঠিক আছে, এইটা বুঝেই তুমি ভেঙে পড়ছো আসলে। আমি বুঝে গেছি সে আমাকে আর ভালোবাসে না। আমি বুঝে গেছি সে আমাকে আসলেই ভালোবাসে না। বুঝে যদি থাকো তাহলে তার জন্য জীবনটা শেষ করে দিবে। ভালোবাসার জন্য জীবন দেওয়া যায়, কিন্তু যে ভালো না বাসে তার জন্য কিসের জন্য বিষ খেয়ে দেয়? মনটা শক্ত করো তো চম্পা, চেষ্টা করতেছি ভাবি কিন্তু পারি না, মনটার মধ্যে খুব খারাপ লাগে। একটু থামে ভাবি, একটা গান কর। চেষ্টা করতেছি ভাবি কিন্তু পারতেছি না, মনটার মধ্যে খালি খারাপ লাগে। ভাবি একটা গান গাও। তোমার বজা ভাই তো এবার গান গাওয়া নিষেধ করে দিছে চম্পা। বজা ভাই তো বাড়িতে নাই, তুমি গাও, তোমার গানটা শুনলে যদি একটু মনটা ভালো হয়। ছাড়িতাম কি বাড়ি আমা, ছাড়িতাম না ঘর, উজানে ভাষা ইলাম না, ভাটি কোথাও না, আমার আমি ছিলাম নাকি তুমি কোথাও না, আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবে পর।